আর বার্থডেতে সেই আমি কেক করেছিলাম। আচ্ছা আচ্ছা, আজকে গুবলুর ফ্লেক্স। ওরে বাপরে, কিছু দেখতেও পাচ্ছি না চোখে। গুড মর্নিং এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আর সকালে উঠেই ব্লগটা শুরু করে দিয়েছি, একদম ঘুম থেকে উঠে এক কাপ চা খেয়েই ব্লগটা শুরু করে দিয়েছি। আর আজকে কিন্তু এখানে ছুটি, তার কারণ হচ্ছে এখানে প্রচণ্ড স্নোস্টর্ম হচ্ছে, মানে একটা খুব বড় একটা স্নোস্টর্ম এসছে, যেটা দুদিন ধরে হচ্ছে। আজকে হচ্ছে তার লাস্ট ডে। তো সেই জন্য গুবলুর স্কুল ছুটি, গুবলু ঘুমোচ্ছে, আমিও অনেকটাই লেট করে উঠেছি। আর উঠেই দেখুন এখানে ঠাকুরের বাসন টাসন ধুচ্ছি, কারণ আজকে হচ্ছে বৃহস্পতিবার আর পুজো আছে। আগের সপ্তাহে পুজো করতে পারিনি জানেন তো, আগের সপ্তাহে একটু বেরিয়েছিলাম, আমাদের দরকার ছিল সকালবেলা, সেই জন্য আমার পুজো আর হয়ে ওঠেনি, কারণ ফিরতে ফিরতে অনেকটাই লেট হয়ে গেছিলো বাড়ি, সেই জন্য। তো ঠাকুরের বাসনগুলো না স্নান করতে যাবার আগে পরিষ্কার করে ধুয়ে রেখে দিচ্ছি, তাহলে শুকিয়ে যাবে। আর তারপরে ব্রেকফাস্ট বানিয়ে আমি স্নান করতে যাব। এখানে যেগুলো বাসনগুলো ধুলাম সেগুলোকেই খুব ভালো করে মুছে নিচ্ছি, কারণ যদি না মুছে রাখি না, এর গায়ে যেই জলের স্পটটা রয়ে যায় সেটা দেখতে ভীষণ খারাপ লাগে। তো সেই জন্য বাসনগুলোকে একেবারে মুছে ভালোভাবে রেখে দিলাম। আর যেটা দিয়ে মুছেছি সেইটা দিয়েই চারিদিকটা একটুখানি পরিষ্কার করে নিচ্ছে। এই জায়গাটায় নোংরা হয়ে থাকে অনেক সময়, আমি যদিও ঝাঁটটার দিই, কিন্তু তাও একটুখানি পরিষ্কার করে নিলাম। তো এবারে চলে এসেছি ব্রেকফাস্ট বানাতে। গুবলুও উঠে গেছে আর গোলকও ওয়েট করছে, ও তো অনেক সকাল ওঠে। গুবলুর স্কুল ছুটি হলেও গোলকের কিন্তু ছুটি নয়। গোলক তো এমনিও ওয়ার্ক ফ্রম হোম করে, ওকে অফিস যেতে হয় না, খুব কম যায়। আর এখানে দেখুন আজকে ভাবছি একটুখানি এগ টোস্ট বানাবো। এগ টোস্ট বলতে যেরকম আমরা অনেকেই সেটাকে ফ্রেঞ্চ টোস্ট বলে, কিন্তু আমি শুনেছি ওটা অ্যাকচুয়ালি ফ্রেঞ্চ টোস্ট নয়, এগ টোস্টই বললাম ওই জন্য। আর এখানে দেখুন একটু দুধ দিলাম, দুটো ডিম, একটু দুধ, তার মধ্যে একটুখানি গোলমরিচ, নুন আর একটু চিলি ফ্লেক্স, ব্যাস। এবারে এটাকে ভালো করে মিক্স করে নেব, তাহলেই হবে। যদি কেউ দুধ না মিশিয়ে থাকেন, একটু দুধ মিশিয়ে দেখবেন, খেতে বেশ ভালো লাগে আর বেশ নরমও হয়। তো হয়ে গেছে, এবারে চলুন ফটাফট ভেজে নিই, কারণ গুবলুও ওয়েট করছে, ওরও খিদে পেয়ে গেছে। আমি এখন খাবো না, আমি পুজো করে তারপরে অন্য কিছু খাবো, তো ওদেরকে বানিয়ে দিচ্ছি এখন। এখানে যে স্নোস্টর্মটা এসেছে তাতে নাকি প্রায় 2.5 ফুটের ওপরে স্নো জমার কথা। তো সকালবেলা উঠে যা দেখলাম, সেই দৃশ্যটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু আমি তো দেখে অবাক, জানি না বাইরে গিয়ে আরও কতটা মনে হবে। ভেতর থেকেই অনেকটা স্নো লাগছে। আমার যে 3টে ওখানে হরিণ রাখা আছে সামনে, তার মধ্যে যেটা একদম ছোট্ট হরিণ, ও একেবারে বরফের তলাতেই ঢুকে গেছে, ওকে আর দেখা যাচ্ছে না, মানে কতটা স্নো হয়েছে ভাবুন। তো ওই জন্য আজকে একটুখানি তাড়াতাড়ি রান্নাবান্না করে নেব, যাতে গোলকের সাথে গিয়ে আমি একটুখানি স্নো ক্লিন করতে পারি, কারণ ওর পক্ষে একা করা অসম্ভব। তো চলুন। ব্যাকইয়ার্ডের দিকে তাকাতেই হঠাৎ চোখে পড়লো কুকুরটাকেও এই স্নোস্টর্মে বেরোতে হয়েছে। বেচারারা কি করবে, দুবেলা তো বেরোতেই হবে, দিনের মধ্যে দুবেলা ওদের না বেরোলে ওরা কি করে শুশুপটি করবে। আর যার কুকুর দেখুন সেও বেরিয়েছে স্নোস্টর্মের মধ্যে, আর ও কোথায় কোথায় পটি করছে, সেই স্নোর মধ্যে খুঁজে খুঁজে সেই পটি কালেক্ট করতে হচ্ছে। তার কারণ কি জানেন, এখানে নিয়ম আছে, কুকুরে যদি বাইরে পটি করে সেই পটি তুলে আলাদা ওদের ফেলার জন্য একটা ট্র্যাশ পাওয়া যায়, সেই ট্র্যাশে ফেলতে হয়। তো সেই জন্যই সেই পটিটা তুলে নিয়ে যাচ্ছে যাতে ট্র্যাশে ফেলতে পারে। আর এখানে দেখুন এই পাশে ওপরে এসে দেখছি আমাদের পাশে যে আমার নেবার আছে সে পুরো যুদ্ধ করছে, আর এই পাশে লরা আর বিলও যুদ্ধ করছে স্নো নিয়ে। দেখুন কতটা স্নো হয়েছে, প্রায় ওরা কত লম্বা লম্বা মানুষ, তাও স্নোগুলো যেন ওদের বুকের কাছে পৌঁছে গেছে, এত স্নো হয়েছে। আর এই পাশে দেখুন ওর মেশিনটাই স্নোয়ের মধ্যে ঢুকে গেছে, বেচারা এত রোগা মানুষ কত যুদ্ধ করছে।
আসলে এই ওয়াকওয়েটা আমাদের আর ওদের কমন, তাই যেদিন গোলক প্রথম করে সেদিন গোলক করে দেয়, যেদিন আমার নেবার প্রথম করে স্নো ক্লিনিং করতে আসে সেদিন ও করে দেয়। আর এই পাশে দেখুন আমাদের জানলাতেও কত বরফ জমে গেছে। আর বার্থডেতে এসে আমি কেক করেছিলাম। আচ্ছা আচ্ছা। আজকে গুবলুর ফ্লেক্স ডে পড়েছে। আজ আর গতকাল ছুটি দিয়ে দিয়েছে ওদের বাড়ি থেকে স্কুল, কারণ এত স্নোস্টর্মে যাওয়া যাবে না আর কি। আর এটা নাকি খুব বড় একটা স্নোস্টর্ম ছিল। মজা, তাই না গুবলু? জানি না কালকেও ছুটি হবে কি না, কারণ কালকে থেকে প্রচণ্ড ঠান্ডা পড়ছে, মানে -30 হয়তো রিয়েল ফিলে পেরিয়েই যাবে, তারও বেশি হবে হয়তো। আর এখানে দেখুন সমস্ত কিছু এনে রেখেছি, এবারে আস্তে আস্তে এটার ডেকোরেশন করব আমি। এই ওয়ালটা একটা কালার করার ইচ্ছে আছে, দেখি আমাদের যেটা কালার করেছিলাম আমাদের বসার জায়গাটায় সেখানে। তো এই ওয়ালটা দেখব যদি কালার করা যায়, সময় পাই তাহলে করে নেব। লিভিং রুমের ওয়ালটা কালার করার পর অনেকটাই কালার বেঁচে গেছে পেন্ট, তো সেই জন্য ভাবছিলাম ওই পেন্টটা দিয়ে ওই রুমটাতেও করে দেবো, কারণ পুরো হোয়াইট হোয়াইট দেখতে একদমই ভালো লাগে না। আর যেই কার্টেনগুলো এনেছি তার সাথে কালারটা খুব ভালোও লাগবে। আর গুবলুর গুবলুর রুমটাকেও ঠিক করে দিলাম, ও এবার ভালোভাবে পড়তে বসবে, কারণ স্কুল থেকে আজকে যেহেতু ফ্লেক্স ডে ছুটি দিয়েছে ঠিকই, কিন্তু স্কুল থেকে অনেক হোমওয়ার্ক এসছে, তো সেই বসে বসে ওকে হোমওয়ার্ক করতে হবে। তো সেই জন্য ওর ঘরটা আগে ক্লিন করে দিলাম যাতে ও ভালোভাবে বসে করতে পারে, আর একটুখানি গুছিয়েও দিচ্ছি। তো চলুন, এবারে হয়ে গেছে, এবারে স্নানটা করে পুজোটা করে নিতে হবে, নইলে আমারও না খুব খিদে পেয়ে গেছে। সকালে উঠেই আগে তো চা খাই, কিন্তু চা খাবার পর খুব খিদে পেয়ে যায়। এভরিওয়ান, সকাল থেকে সামনাসামনি কথা হয়নি, তো পুজো করে এসে আপনাদের সাথে ডিরেক্ট কথা বলছি। আর দেখুন স্নান করতে যাওয়ার আগে এখানে আমি মাছের ওই মুড়োটা ভিজিয়ে রেখে গেছিলাম, মাছের মাথা। তো আজকে ভাবছি মুড়ি ঘন্ট করব, আর রেসিপিটা আরেকবার আপনাদের সাথে শেয়ার করব। আর কি অবস্থা দেখুন বাইরেটা, এখন আমাদের এই পুরো এটা সমান হয়ে গেছে, মানে 2 ফুটের ওপর পুরো বোধহয় বরফ হয়ে গেছে, এত স্নোস্টর্ম হয়েছে। 2 দিন ধরে স্নোস্টর্ম চলছে এখানে, মানে প্রচণ্ড বড় একটা স্নোস্টর্ম এসেছে। তো এখনও চলছে, এখনও থামেনি, বলছে যে 12টা 12:30 অবধি বোধহয় হবে, তারপরে জানি না কখন বন্ধ হবে। তো এখন কাজ করে নিই তাড়াতাড়ি, রান্না বান্না করে নিই, তাহলে আজকে একটু গোলককে হেল্প করতে পারবো, মানে বরফ ক্লিন করা। নইলে আজকে অনেকটা বরফ জমে গেছে, এটা করতে মানে ভীষণ অসুবিধা হবে একার পক্ষে। কমসে কম একটুখানি সামনে এই সিঁড়িটার কাছে বা আমাদের ফ্রন্ট ডোরের সামনেটা একটু করে দিলেও অনেকটা হেল্প হয়ে যাবে। তো চলুন ফটাফট রান্নাটা করে নিই, এখানে মুড়োটা আগে ক্লিন করে নিই। এইটা করতেই আমার ভীষণ গা ঘিনঘিন করে একদম, এই মুড়োটা ক্লিন করতে। চলুন, মাছটা ধোয়ার আগে না বাসনগুলো যেগুলো রাখা আছে, ব্রেকফাস্ট করেছি বা চা খেয়েছি, সেই বাসনগুলো আগে ধুয়ে নিই, নইলে এই মাছ ধুলে না বাসনের মধ্যে এমন গন্ধ চলে আসে, গন্ধটা যেন যেতেই চায় না। তো সেই জন্য আগে ভাবছি পুরো পরিষ্কার করে নিই সিঙ্কটা, তারপরে মাছটা ধোবো। কারণ মাছ ধোবার পরও না আমি ভালোভাবে সাবান দিয়ে সঙ্গে সঙ্গে ধুয়ে নিই, যেহেতু এগুলো অনেক বড় বড় মাছ না, এগুলোর মধ্যে একটা অদ্ভুত আঁশটে গন্ধ হয়। সেই জন্যই আমি মাছ ধোয়ার পর খুব ভালোভাবে আরেকবার সিঙ্কটাকে ক্লিন করে নিই। আর এখানে দেখুন মাছগুলোকে বেছে নিচ্ছি, আর আমার এই কাজটা করতে ভীষণ বাজে লাগে, মাছ বাছা, মাছ কাটতে তো আমি পারিই না ছাড়ুন, কিন্তু মাছ বাছতেও আমার একদম ভালো লাগে না। তো চলুন, এইসব ভাবতে ভাবতে বলতে বলতে হয়ে গেছে আমার কাজ, ঝটপট করে নিয়েছি। এবারে চটপট মাছটাকেও ম্যারিনেট করে নিই, আর তার আগে সিঙ্কটাকে একটুখানি ভালোভাবে ধুয়ে নিই। চলুন এবার মাছটা ম্যারিনেট করে নিই, যেরকম নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে সেই রকমই মাছের মাথাটাকেও ওইভাবেই ম্যারিনেট করে একটু রেখে দেব।
এখানেই আমি হাত আর লাগালাম না, কারণ আবার হাতে গন্ধ হয়ে যাবে, আবার আমাকে সাবান দিয়ে দিতে হবে, যেরকম ঝাঁকিয়ে ঝাঁকিয়ে করে নিলাম। আর এখানে দেখুন তেলে আমি মাথাগুলোকে একটা একটা করে দিয়ে দিয়েছি, দিয়ে এপিট ওপিট করে ভালোভাবে ভেজে নেব। বেশ কড়কড়ে করে ভাজবো, যাতে এক ঠোকা দিলেই একদম গুঁড়ো হয়ে যায়। বেশি যদি কম যদি ভাজেন তাহলে কিন্তু ভালোভাবে ভাঙা যাবে না, আর যদি একটু ভালোভাবে লাল লাল করে ভেজে নেন মুড়োটা, তাহলে কিন্তু একটুখানি ঠোকা দিলেই মোটামুটি মুড়োটা ভেঙে যায়। আমি তো খুন্তি দিয়েই গুঁড়ো করে নিই। তো চলুন, হয়ে গেছে। এবারে দেখুন এখানে ফোড়নে দিচ্ছি শুকনো লঙ্কা, গোটা জিরে, এলাচ, দারচিনি, লবঙ্গ আর তেজপাতা দিয়ে দিলাম। এবারে এটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে আলু অ্যাড করে দিচ্ছি। আলুটাকে ভালোভাবে একটু ভেজে নেব, লাল লাল করে একটু ভালো করে ভেজে নেব। তারপর একটা মশলা করে রেখেছি, যেরকম আদা, জিরে, ধনে, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো সব দিয়ে গরম জল দিয়ে মশলাটাকে বানিয়ে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। আর একটুখানি মশলাটা বেশি পরিমাণে দেবেন। আর এখানে দেখুন নুন মিষ্টিও দিয়ে দিলাম, দিয়ে এটাকে খুব ভালোভাবে কষে নিলাম। এবারে চালটাকে ধুয়ে রেখেছিলাম, চাল বলতে গোবিন্দভোগ চাল, আমাদের এখানে তো গোবিন্দভোগ চাল পাওয়া যায় না, এটাকে বলে কালি জিরা রাইস, তো সেটাই অ্যাড করে দিলাম। তো এবারে ওটাকে ভালো করে নাড়াচাড়া করে তারপরে জল ঢেলে দিলাম, একটু কষিয়ে তারপরে জল দিয়ে দিলাম, জল দিয়ে পরিমাণ মতো জলটা দেবেন, খুব আবার বেশি দেবেন না, দিয়ে ঢাকা দিয়ে দিলাম। ওইদিকে হোক, আর ভাবছি এইদিকে আমি একটুখানি আমার যে বাসন টাসন ধুয়ে রেখেছিলাম সেগুলো জায়গা জায়গায় রেখে দিই, তাহলে একদিক থেকে কাজ অনেকটাই এগিয়ে থাকবে। কারণ আমি তাড়াহুড়ো করছি, বললামই যে গোলকের সাথে যাব স্নোটা ক্লিন করতে, তার আগে রান্না বান্না করে গুবলুকে খেতে দিয়ে যাব। আর এখানে দেখুন আমার হয়ে গেছে বলবো না, একটুখানি দেখতে এসেছি, দেখছি পুরো জলটা টেনে নিয়েছে রাইসটা। তো রাইসটা এখনও সেদ্ধ হয়নি, ওই জন্য আরেকটু জল অ্যাড করে দিলাম, জল দিয়ে আবার একটু ঢাকা দিয়ে রেখে দেবো, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর জলটাও টেনে যাবে। মুড়িঘণ্ট গুবলু খুব একটা খায় না, তাই ভাবলাম ওর জন্য একটু ডালিয়ার খিচুড়ি বানাই। আমিও মুড়িঘণ্ট খাই না, সেই জন্য ভাবলাম আমরা দুজনে ডালিয়ার খিচুড়ি খেয়ে নেব। তাই সাইডে আমি ডালিয়ার খিচুড়ি বসিয়ে দিয়েছি, এখানে ডাল আর ডালিয়া ভেজে একসাথে সেদ্ধ করতে দিয়ে দেবো। এসব করতে করতে এই সাইডে দেখছি আমার মুড়িঘণ্টটা হয়ে গেছে, তো খুবই শুকিয়ে যাচ্ছে। তো খুব শুকোনোর আগে ভাবছি এবার মাছটাকে অ্যাড করে দেব। মাছের মাথাগুলোকে দেখুন আমি ভেঙে নিয়েছিলাম, দিয়ে মাছটাকে অ্যাড করে আবার একটুখানি সামান্য নাড়াচাড়া করে এটাকে একটু ড্রাই করে নামিয়ে নেব। দেখুন অনেকটা কিন্তু পোলাওয়ের মতো হয়, যেমন মাংসের পোলাও হয় সেই রকমই এরকম মাছের পোলাও বলতে পারেন। আর এখানে দেখুন রেডি হয়ে গেছে, পোলাওয়ের মতো মিষ্টি মিষ্টি, খেতে বেশ ভালো লাগে। তো চলুন এবার ঝটপট যেটা কাজ, সব থেকে শেষ কাজ, সেটা হচ্ছে কিচেন পরিষ্কার করা। তো একদম কিচেনটাও পরিষ্কার করে নিচ্ছি। গোলক ওইদিকে কাজ ওর প্রায় শেষের দিকেই হয়ে এসেছে, ও বললো একটু ওয়েট করো তারপরে যাব। আমি সেই ফাঁকে ভাবলাম কিচেনটাও পরিষ্কার করে নিই, সেই জন্য খুব ভালোভাবে পরিষ্কার করলাম। আর যেদিন মাছ রান্না হয় সেদিন তো তাড়াতাড়ি পরিষ্কার করে নিই, মাছের গন্ধটা নইলে ভীষণ বাজেভাবে রয়ে যায়। আর এই ক্লিনারটা দিয়ে পরিষ্কার করলে না একটুও গন্ধ থাকে না, এত সুন্দর এটার ফ্রেগারেন্সটা না, খুব ভালো লাগে। তো চলুন হয়ে গেছে, এবারে জায়গায় জায়গায় জিনিস রেখে দিচ্ছি, যা যা আরেকটু ধোয়ার আছে সেগুলো সব ধুয়ে সিঙ্কটাকে একদম ভালোভাবে পরিষ্কার করে কাজ গুছিয়ে এবারে চলে যাব। তারপরে স্নো ক্লিন করে এসে খাওয়া দাওয়া করব।
স্নো ক্লিন করতে যাওয়ার আগে বললাম গুবলুকে খেতে দেবো, তাই এখানে ঝটপট তড়কাও লাগিয়ে নিচ্ছি। যে খিচুড়িটাতে যে তড়কা লাগাবো সেটার জন্যই এখানে দেখুন জিরে নিয়ে নিয়েছি, গোটা শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি আর একটু হিং দিয়েছি। তার মধ্যে দিলাম একটু আদা কুচি আর লঙ্কা কুচি। এটাকে একটু ভালো করে ভেজে নিয়ে দিয়ে খিচুড়িটার মধ্যে ঢেলে দিলাম। দেখতে বেশ ভালো লাগছে, স্মেলটাও না খুব সুন্দর এসেছিলো। এইভাবে ফোড়ন দিয়ে খেয়ে দেখবেন, আদা আদা এরকম জিরে শুকনো লঙ্কা হিং দিয়ে দারুণ লাগে খেতে। তো এবারে ওকে সার্ভ করে দিচ্ছি, ওকে খেতে দিয়ে আমরা চলে যাব। খিচুড়িটা এত গরম তাই ভাবলাম ওকে দেবার আগে একটু ঠান্ডা করে দিই নাড়িয়ে নাড়িয়ে। তো চলুন এবারে যুদ্ধে নামতে হবে, তার জন্য তো বর্ম পরতে হবে। সেই বর্মগুলো আগে পরে নিই, পরে এবার যুদ্ধতে নামবো। কী যে আজকে যুদ্ধ হবে জানি না, হারবো না জিতবো সেটারও কোনো ঠিক ঠিকানা নেই। এতটা গোলক বলছে অনেকটা বরফ জমে গেছে, বাইরে গেলেই বুঝতে পারবো আর আপনাদেরও দেখাবো। চলুন। কি অবস্থা দেখুন, ওরে বাপরে, কিছু দেখতেও পাচ্ছি না চোখে। বরফ দেখুন কোথায় অবধি, পুরো কোমর অবধি বরফ। এ কি করে ক্লিন হবে? ওরে বাপরে, আর তাকানো যাচ্ছে না চারিদিকে, এত চোখে রিফ্লেক্ট করছে। গোলক ওইদিকে লেগে গেছে কাজে, আর গোলককে একটুখানি বিলও হেল্প করছে। মানে আমাদের সামনে যে বিল আর লড়া থাকে, আমাদের সামনের বাড়িটা, ওরাও হেল্প করছে। কারণ সিটি থেকে পরিষ্কার করে দিয়ে যাওয়ার পর সাইডে এমন বরফ জমে যায়, চাই বরফ জমে যায়, সেগুলোকে মেশিনে করে ব্লোয়ার দিয়ে পরিষ্কার করতে এত কষ্ট হয়। তাই কিছুটা কেটে কেটে আগে না শাওয়াল দিয়ে ফেলে দিতে হয়। তো সেটাই ওরা করছে। ততক্ষণ আমি আমাদের ফ্রন্ট ডোরের সামনেটা করছি। গোলক আমাকে এটাই করতে বললো যে তুমি এই দিকটা করে দাও, তাহলেও অনেকটা কাজ হবে। তাই আমি এই সাইডটাই করতে এসেছি। আর এইদিকে দেখুন গোলক কি করছে, মানে কতটা বরফ এইখান থেকে শুরু হয়েছে দেখুন, পুরো মাঝখানটাই পুরো প্রায় 2.5 ফুট থেকেও বেশি হবে বোধহয় বরফ। আসলে হাওয়ার ঝাপটাটা যেদিকে বেশি ছিল সেই দিকেই বরফটা উড়ে এসে বেশি পড়েছে। এইখানটায় দেখুন মেশিনটা পুরো ঢুকে যাচ্ছে, মানে খোদাই করে যে নিয়ে যাবে সেটাও যেতে পারছে না। ওই জন্য আমি ভাবলাম যে এই সাইডগুলো একটুখানি করে কেটে দিই, মানে শাওয়াল দিয়ে যদি আমি একটুখানি করে ফেলে দিই তাহলে একটু হাইটটা কম হয়ে যাবে বরফের, তাতে হয়তো গোলকের সুবিধে হবে। আর সামনেটাই দেখুন কি অবস্থা, ওইখানটায় পুরো বরফ জমে গেছে, কেমন পুরো আমাদের বেরোনোর রাস্তাটাতে সিটি থেকে এসে দুধারে জমা করে দেয় বরফ, আর পুরো বরফের একটা পাহাড় হয়ে গেছে। ওই বরফটা সরানো খুব মুশকিল হয়ে ওঠে। আর এই পাশে আমি যেরকম বললাম কেটে কেটে একটু ফেলে দিচ্ছি যাতে গোলক মেশিনটা নিয়ে আসতে পারে এবং মেশিনটা যাতে ঢুকে না যায় একদম বরফের ভেতরে। তবুও গোলক বলছিল আমাদের মেশিনটা এতটাই পাওয়ারফুল যে তো মানে হয়ে যাচ্ছিল ঠিকঠাক। আর এই পাশে দেখুন আমাদের ব্যাকইয়ার্ডটা আজকে কিন্তু দেখুন পুরো সব ডুবে গেছে, মানে যেই ওয়ালটা ছিল সেটাও কিন্তু ডুবে গেছে একদম বরফের নিচে। কি অবস্থা বলুন, এই বরফ গলতে কত টাইম লাগবে। গুড ইভিনিং এভরিওয়ান। অত স্নো ক্লিন করার পর এসে দিয়ে লাঞ্চ করলাম, লাঞ্চ করে শুয়ে একদম একটা লম্বা ঘুম দিয়ে উঠলাম। মানে এত হাত পাগুলো ব্যথা করছে যে কি বলবো আপনাদের। মানে এতদিন পর বরফ ক্লিন করতে গেছি, আর আজকে যেহেতু প্রায় 3 ফুটের কাছাকাছি বরফ জমে গেছিলো। মানে একটা সাইড না এক একটা জায়গায় এরকম অনেক বেশি উঁচু হয়ে গেছিলো, কিছু কিছু জায়গা নিচু ছিল, মানে হাওয়া বয়েছিল তো হাওয়াতে যেদিকে নিয়ে গেছে সেদিকেই গেছে আর কি। পুরো এক জায়গায় পুরো 3 ফুটের মতো বরফ হয়ে গেছিলো, প্রায় আমার কোমরের সমান, থেকে উঁচুই ছিল অনেকটা, মানে গোলকের কোমরের সমান হয়তো। তো যাই হোক উঠেছে, উঠে এবার ভাবছি একটু গরম গরম চা খাই, হ্যাঁ, আর গুবলুকেও একটু দুধ দিই। হাত পাগুলো না সেই কেমন যেন করছে, মানে ব্যথা করছে, ওই শাওয়াল চালিয়ে চালিয়ে প্রচণ্ড ব্যথা হয়ে গেছে এগুলো। আর দেখবেন রোজ করলে না আস্তে আস্তে জিনিসটা হ্যাবিটে দাঁড়িয়ে যায়, কিন্তু হঠাৎ করে যখন করতে হয় না এইসব কাজ তখন দেখবেন প্রচণ্ড গাত পায়ে ব্যথা হয়ে যায়। যাই হোক চলুন গুবলুকে দিয়ে দিই। আর এত ঘুমিয়েছি না, এরকম দুপুরে ঘুম খুব কম এখন ঘুমোই, লাইটগুলো জ্বালাইনি বলে না পুরো হেজি লাগছে। যাই হোক চলুন চাটা বসিয়ে দিই, চাটা খাই, একটুখানি ফ্রেশ হই। চাটা না খেলে না যতক্ষণ না চা খাবো ততক্ষণ ফ্রেশ লাগবে না। নিয়ে যা দুধটা। কিছু খেয়েছিস তুই স্ন্যাক? আমি তো দুটো চকলেট ব্রেড খেলাম। দুটো খেয়েছো? আচ্ছা ঠিক আছে, খিদে পেয়েছিল বাবা? আচ্ছা। অলসো পাপা বললো সে 6 PM আই থিঙ্ক আজকে সাবওয়ে আনবে। সাবওয়ে খাবে?
আচ্ছা ঠিক আছে, আগে দুধটা খাও, সকাল থেকে 1 কাপও দুধ খাওনি। বিকুর কোনো বিস্কিট নেবে তো? না, আমি অলরেডি কিছু খেলাম। আচ্ছা ঠিক আছে, ফাইন, খেয়ে নাও। চলুন এবার চাটা আমাদের বসিয়ে দিই, ওকে দেওয়া হয়ে গেছে। চলুন বন্ধুরা, আমার চা হয়ে গেছে, এবারে আরাম করে বসে টান টান হয়ে 1 কাপ চা খাই। আর এখানেই ভাবছি ব্লগটা আজকে শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নেক্সট ব্লগে। আর ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আজকের মতো বাই বাই।